ব্ল্যাক কফির পর আজকে আমরা আবার চলে এসেছি আমাদের গ্রামের রান্নাঘরে। ব্ল্যাক কফির পর আজকে আমরা আবার চলে এসেছি আমাদের গ্রামের রান্নাঘরে। আজকে হবে ঘুগনি। আমার উনুন রেডি হয়ে গেছে। অনেক বছর পর মামা বাড়ি এসছি। মটর আমি আগে থেকে সেদ্ধ করেই রেখেছি, উনুন ধরে গেছে। বাদ বাকি আলু কেটে রেখেছি, পেঁয়াজ টমেটো কোচানো, একেবারে শিলে বাটা মশলা। সকালে আমরা এসছি চৈত্র মাসের কালী পুজোতে। সকালে আমাদের নিরামিষ হয়, কিন্তু রাত্রে হচ্ছে পেঁয়াজ খাওয়া যায় এবং সেটা আঁশও হয়। এবার আমি কড়াই তেল দিয়ে দিলাম। দিনের বেলার নিরামিষের একটা কারণ রয়েছে, কারণ যতক্ষণ না শীতলা পুজোটা হয়, এখানে ডন্ডি কাটা হয়, ধুনো পোড়া হয় মাথায় এবং হাতে নিয়ে, আগুন নিয়ে ধুনো পড়ে, সেইটা হয়ে গেলে তারপর আঁশ খাওয়া যায়। আমি আলুটা ভেজে নেব একটু। অনেকদিন পর আবার কাঠের জালে রান্না করছি তো, মামা বাড়িতে আসা মানে কাঠের জালে রান্না করা। আর এইটার লোভেই দৌড়ে দৌড়ে চলে আসি। একটা কাঠের উনুনের টেস্ট অসাধারণ হয়। এবার আমি আলুটা তুলে নিয়েছি ভেজে। এরপর একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। এখানে যা আছে ঠিক তাই তাই দিয়েই আজকে রান্নাটা হবে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নিতে হবে, ঠিক আছে? এরপর আমরা টমেটোটা দিয়ে দেব।
জিরে বাটা রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে বেশ ভালো করে একটু কষা করে তারপর বাকি মশলাটা দেব। এরপর আমি আদা বাটাটা দিয়ে দেব। এরপর আমি লঙ্কাগুলো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো এই জলটার মধ্যে মিশিয়ে যে যেরকম ঝাল খায় সেরকম ঝালটা দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা আমি জলে গুলে আমার উনুন একদম ভালো ধরে গেছে। এবার এটা আমি ভালো করে কষাবো। আমাদের কাঠের জালে ঘুগনি রান্না আমার মশলা হয়ে গেছে। এবার যেহেতু এখানে কড়াটা ছোট, আমি মশলাটা প্রেসারের মধ্যে দিয়ে দেব। আঁচটা এখন ধিমে আঁচ আছে। এইবার একটু ফুটে গেলেই আমাদের আজকের ঘুগনি রেডি। এরপরে আর কিছুক্ষণের মধ্যে আসবো ঘুগনি নিয়ে। ঘুগনি তো রেডি হয়ে গেছে। এবার এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে লুচির প্রিপারেশন। এই হচ্ছে দেশের কুলো। কুলোর মধ্যে লুচি বেলা হচ্ছে। আর কে লুচি বেলছে সেটা এক্ষুনি দেখতে পাবেন। এখন লুচি যাচ্ছে রান্নাঘরে। ফুলকো ফুলকো লুচি হবে, অবশ্যই আস্তে আস্তে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুচির ভাগটা কিন্তু লুচি করবে ছোট মামি। আস্তে আস্তে দেখাবো কিভাবে ফুলকো ফুলকো লুচি হয়। কড়াই তেল দিয়ে দিয়েছে, তেল গরম হচ্ছে। এরপর কড়াই যাবে ফুলকো ফুলকো লুচি।
তেল রেডি, উনুন রেডি, এরপর হবে ফুলকো ফুলকো লুচি। আজকে রাত্রে মেনু ঘুগনি আর লুচি। আমরা তো আছি, আর একটু পরেই আসবো। শুরু হচ্ছে গরম গরম লুচি। তেলে লুচি ছাড়া হলো, একদম গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি। লুচি আর ঘুগনি রেডি, এবার খাবো লুচি দিয়ে ঘুগনি।